ফেরা যাক ভারতে। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য এবং নারকোলের জন্য বিখ্যাত তামিলনাড়ুর পোল্লাচি। নারকোল যে শুধুমাত্র পরিবেশ বান্ধব জীবিকার উৎস তাই নয়, এর থেকে পরিবেশ বান্ধব নানা পণ্যও তৈরি হয়। বাগানে ব্যবহারের জন্য মাটির বিকল্প হিসেবে নারকেলের ছোবড়া এখন গোটা বিশ্বে বিখ্যাত। তবে এর ব্যবহার শুধুমাত্র কৃষিতে সীমাবদ্ধ নেই। উদ্ভাবনী ভাবনা কাজে লাগিয়ে নারকেলের ছোবড়া থেকে কৃষকেরা যে সমস্ত পণ্য তৈরি করছেন তা পরিবেশগত বৈশ্বিক চ্যালেঞ্জের মোকাবিলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। যত দূর চোখ যায় শুধু নারকেল গাছের সারি। আমরা আছি তামিলনাড়ুর সীমান্তবর্তী শহর পোল্লাচিতে। এখানে প্রজন্মের পর প্রজন্ম ধরে কৃষকেরা নারকেল চাষ করছেন। নারকেল থেকে পাওয়া শাঁস আর দুধ ছাড়াও আয়ের বাড়তি আরেক উৎস পেয়েছেন তারা। নারকেলের ছোবড়ার চাহিদা ক্রমাগত বাড়ছে বলে জানালেন উদ্যোগপতি। প্রতিবারের ফলন থেকে তারা কয়েক হাজার টন ছোবড়া পান। இப்போ தேங்காயை நம்ம தேங்காய் மரத்திலிருந்து தேங்காய் விழுது নারকেল সংগ্রহের পরে আমরা তা ছাড়িয়ে বাইরের আবরণ থেকে ছোবড়া தேங்காயை உள்ள இருக்க தேங்காயை வெளியே எடுத்துக்கும்। அந்த மேல் இருக்க கவர் தான் তারপর আরেকটি পৃথকীকরণ পদ্ধতির মাধ্যমে அந்த கோகனட் ஹஸ்க நம்ம இயந்திரங்கள் மூலமாக பிரிக்கும் போது நமக்கு ரெண்டு விதமான ப்ராடக்ட் கிடைக்கும்। ஒன்னு பாத்தீங்க அப்படின்னா தேங்காய் மஞ்சி அல்லது காயர் ஃபைபர்। அடுத்தது பாத்தீங்கன்னா সুতরাং ছোবড়ার মধ্যে 1/3 কয়ার ফাইবার ও 2/3 কোকো পিট পাওয়া যায়। 1/3 காயர் ফাইবার இருக்கும், 2/3 কোকো পিট இருக்கும்। কৃষিক্ষেত্রে কোকোপিট খুবই জনপ্রিয়। এর মূল কারণ গাছের চারাকে তা দ্রুত বেড়ে উঠতে সাহায্য করে। প্রতি কিলোগ্রাম কোকোপিট 14 লিটার জল 14 লিটার தண்ணி இழுத்து வைக்கக்கூடிய தன்மை இருக்குது। এটা সারকেও অটুট রাখে। এই কারণে আন্তর্জাতিক ক্রেতাদের মধ্যেও এটা এত জনপ্রিয়। அவங்க மிக விரும்பி வாங்குறாங்க। প্রতি বছর ভারত নারকেলের প্রায় 9 লক্ষ টন উপজাত দ্রব্য রপ্তানি করে। আধুনিক কৃষির প্রতি আগ্রহ, বিশেষ করে নগরাঞ্চলে, এই চাহিদা বৃদ্ধির কারণ। இன்னைக்கு வளர்ந்த நாடுகள் அவங்களுடைய ফুডটা বেশিরভাগ উন্নত দেশ তাদের প্রয়োজনীয় খাবার গ্রিন হাউস বা ভার্টিক্যাল কৃষির মাধ্যমে ফলাতে চায়। அமைப்பாங்க। இப்போ ஒரு ஏக்கர் நிலத்தை நீங்க எடுத்துட்டீங்க அப்படின்னா தக்காளி செடி அப்படின்னா அதுல 4000 செடி வைக்கலாம்। টমেটো চাষ করতে গেলে আপনি 1 একর জমিতে 4000 টমেটো গাছ লাগাতে পারবেন। 8000 செடியிலிருந்து 12000 செடிகளை எச்சலா வைக்க முடியும்। நீங்க வெளியே 70% আপনি অনায়াসে 8 থেকে 12000 গাছ লাগাতে முடியும்। அதே மாதிரி உரத்தை சேமிச்சுக்க முடியும்। প্রোডাকশনে ಜಾಸ್ತಿ பண்ணலாம்। ভারত বর্তমানে 125টিরও বেশি দেশে কোকোপিট রপ্তানি করে। আমেরিকা একটা বড় বাজার। সেখানে বিক্রি হওয়া কোকোপিটের 40% আসে কেবল পোল্লাচি থেকে। পরিবহনের সুবিধার জন্য তন্তুকে চাপ দিয়ে 5 কিলোয় এক একটি ব্লক বানানো হয়। কিন্তু পোল্লাচির কারখানায় কেবলমাত্র এটাই তৈরি হয় না। কোকো পিத்த பொறுத்தளவுக்கு plant based কোকোপিট দিয়ে প্রায় 300 রকম முளைக்க வைக்கிறதுக்கு உண்டான seed germination coins பண்ணிட்டு இருக்கோம்। கப்ஸ் এর মধ্যে আছে বীজ অঙ্কুরিত করার চাকতি, காய উডல சின்ன பாட்டில எல்லாம் பண்ணிட்டு இருக்கோம்। ছোবড়ার টুকরা இந்த மாதிரி এবং কয়ার দিয়ে বানানো গাছ বেড়ে ওঠার বিধமான প্রোডাক্টস এছাড়া நம்ம பண்ணிட்டு இருக்கோம்। কৃষিক্ষেত্রে ফলন কমার আগে 3 বার পর্যন্ত নারকেলের ছোবড়া ব্যবহার করা যায়। উপজাত দ্রব্য হিসেবে কোকোপিট মূল্যবান হয়ে ওঠার পেছনেও এটাও একটা কারণ।